হ্যালো ভিউয়ার্স, আমি আহমেদ মোল্লা। আমার ইউটিউব চ্যানেল বিডি কেস বার্ড এন্ড সিজনের তরফ থেকে দেশের বাইরে থেকে আমার যে সকল ভাই বোনেরা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে প্রথম রমজান, শুক্রবার। আমি মিরপুর ১ নম্বর হাটে চলে আসছি। আজকে প্রথম রমজান, এই জন্য পাখির হাটে কিন্তু লোকজন খুব কম, পাখি অনেক কম উঠেছে। হাটটা আজকে পুরো খালি খালি লাগছে, বেচা কেনাও খুব কম হয়েছে। প্রথম রমজান দেখে অনেকে হয়তো হাটে আসে নাই। ছোট্ট একটা ভিডিও করেছি, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। আর যে কোনো পাখি কিনবেন অবশ্যই অভিজ্ঞকে পরামর্শ নিয়ে কিনবেন। পাখিতে বা লেনদেনে কোনো সমস্যা হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে। ধন্যবাদ ভিডিওটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শাওন ভাইয়ের কাছে চলে আসছি। শাওন ভাই খুব সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে হাটে। ভিডিওটি না টেনে সাথেই থাকুন। শাওন ভাই, এইগুলো কি জোড়া? ব্রিডিং পেয়ার না? কত যাচ্ছেন ভাই এই জোড়াটা? ৬২,০০০ টাকা জোড়া রাখা যাবে? কম টম হবে না ভাই? সামথিং ওনার করা যাবে না? এইটা একই প্রাইস ৬২,০০০ টাকা না? এটার পিঠের মধ্যে একটু কালারটা একটু কম আসছে মনে হয় না? হলুদটা বেশি আসছে। আচ্ছা, এটাও কি ৬২,০০০? আচ্ছা, আর এইগুলা কি পাইনাপেল কোনুর? পাইনাপেল কোনুর ডাবল রেফ্লেক্টর, খুবই সুন্দর আসছে। এগুলার ভাই কিরকম দাম পার পিস? ১৩,০০০ টাকা পেয়ার। মাশাআল্লাহ, এগুলোর বয়স কিরকম ভাই? সব ব্রিডিং করার জন্য রেডি না? সবই কি ডাবল রেড ফ্যাক্টর? মাশাআল্লাহ, খুব সুন্দর পাখিগুলা। এগুলা তাহলে ১৩,০০০ টাকা করে জোড়া না? আর কি আছে শাওন ভাই? অল্প কটা বাজিগার আছে। বাজিগার গুলো কত করে? ও, কত টাকা করে পিস ভাই? ৬০০ টাকা? ৬০০ টাকা জোড়া না? সুন্দর। শাওন ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন। 01739832668। এক জোড়া জেপি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর জেপি দুইটা। ইম্পোর্ট করা, পায়ে রিংও আছে। কত যাচ্ছেন ভাই জোড়াটা? ৭,০০০। এটা কালো চোখের না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ শাওন ভাই। এই গ্রিন চিক জোড়াটা ১১,০০০ না? আচ্ছা, আর এই পাইনাপেল জোড়াটা ভাই? পাইনাপেল জোড়াটা ১২,০০০। আর এখানে এই যে হলুদ দুইটা বাজিগার আছে, ১২০০। আর এই জাপাগুলা ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই ব্যাড লাক। একটা উড়ে যাওয়ার কারণে ভাই খুব কষ্টে আছে। আচ্ছা, এই পিস ফেজ লাভবারটা কি জোড়া? আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই? এই জোড়াটা নিলে ভাইয়া ৫,৫০০ টাকা। আর এই নিচে এগুলো কিসে লাভবার্ড ভাই? নিচে বিভিন্ন ডিজাইনের লাভবার্ড আছে, পাইড আছে, ক্রিমিনো আছে, ফিশার আছে। ফিশার জোড়াটা কত ভাই? ফিশার জোড়াটা আপনার ৪,৫০০। আচ্ছা, আর এই পাইডটা? পাইডটা ৫,৫০০। ৫,৫০০। আর ক্রিমিনোটা সেম ৫,৫০০। ৫,৫০০ না? আচ্ছা, আর এখানে অনেকগুলো বেবি দেখতে পাচ্ছি। এটা কি টেম? সম্পূর্ণ টেম ভাইয়া। আচ্ছা আচ্ছা, ককাটেলটাও টেম না? কোকাটেলটা ৬ মাস বয়স। ককাটেল ৬ মাস বয়স। এটার দাম কত যাচ্ছেন? এটার দাম যাচ্ছে হলো ভাই আপনার ৩৫০০ টাকা। ৩৫০০ টাকা। আর এটা অফলাইনের বাচ্চাটা? এটা যাচ্ছে ২৫০০। ২৫০০। আর নিচে যেগুলো বাচ্চা আছে এগুলো বিভিন্ন মিউটেশন আছে, বিভিন্ন রকম দাম আছে। সবুজগুলো কি ভাই? মিউটেশন গুলো আমি বলে দিচ্ছি, আপনার যা যেটা পছন্দ বলতে পারবে। আচ্ছা আচ্ছা, এখানে আপনার এই যে ফিশার আছে, গ্রিন ফিশার। গ্রিন ফিশার। আচ্ছা, গ্রিন ফিশার গুলো কিরকম? এগুলো আছে লাল কালার কোট। এগুলো আছে হলো আপনার ২৫০০ টাকা করে। ২৫০০ টাকা করে না? এই যে পেসপেস আছে, পেসপেস ২০০০ টাকা। পেসপেস ২০০০। পেসপেস আছে, এগুলো ২৫০০ টাকা। এটা ২৫০০ টাকা। আর ব্লুটি ২৫০০ ২০০০ না? আচ্ছা আচ্ছা ভাই, একটু হারনেস গুলাতে আসি। এগুলা কিসের হারনেস? এগুলো আপনার যে কোনো পাখির হারনেস ভাইয়া। আচ্ছা আচ্ছা, যে কোনো পাখি পড়তে পারবে। যে কোনো পাখি পরাইতে পারবেন। এগুলা কিরকম দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি ভাই হলো আপনার 100 টাকা করে পার পিস। 100 টাকা করে পার পিস। এগুলোর প্রাইস কিরকম ভাই? 100 টাকা করে। 100 টাকা করে। আচ্ছা এগুলো হ্যান্ড গ্লাভস এগুলো 50 টাকা জোড়া। আর এই যে এইগুলো কিসের খাবার ভাই? এগুলো হ্যান্ড ফিড আপনার বাচ্চাদের। এগুলো কত করে? এগুলো আপনার 300 টাকা। 300 টাকা এই বক্সটা? জি, এটা 200 গ্রাম। এটা 200 গ্রাম 300 টাকা না? আর এটা আছে ছোট বক্স, এটা 150 টাকা। এই ছোটটা 150 টাকা না? আচ্ছা আচ্ছা। তাহসান ভাই আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করেন। 017 37 57 97 40। লোকেশন সাইনবোর্ড না? নাইনবোর্ড সাইনবোর্ড। ধন্যবাদ হাসান ভাই। আমরা রহিম ভাইয়ের কাছে চলে আসছি। রহিম ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কিছু পাখির বাচ্চা আছে। রহিম ভাইয়ের সাথে কথা বলে প্রত্যেকটা দাম জানাই দেবো। আর রহিম ভাই কিসের বাচ্চা আছে? এখানে আছে 3 পিস গ্রিন চিকেন বেবি, আর বাকিগুলো হচ্ছে পাইনাপল। এই 3 পিস গ্রিন চিকেন বেবি এগুলো পার পিস কত করে ভাই? পার পিস 4.5। 4.5। আর এই পাইনাপেলের বেবিগুলো? পাইনাপেলের ছোটগুলো পার পিস 4.5, আর এই বড়গুলো নিলে পার পিস 5,000। এই ছোটগুলো হচ্ছে পার পিস 4.5, এই বড়গুলো হচ্ছে পার পিস 5,000 টাকা। খুব সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছে রহিম ভাই। আর কি পাখি আনছে? লাভবার্ড পেয়ারটা কি ব্রিডিং পেয়ার? ব্রিডিং পেয়ার। ফিমেলটা যে ডিমে আছে, ফিমেলটা ডিমে আছে দেখা যাচ্ছে। এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা? জোড়াটা পড়বে 4,000 টাকা। 4,000 টাকা না? আর এই ককাটেল দুইটা? ককাটেল এটা হেলথ বেবি, পার পিস 1500 টাকা। হ্যান্ড ফিড বেবি। আচ্ছা পার পিস 1500 টাকা করে না? সুন্দর। আর কিছু আছে রহিম ভাই? আরে এই বাজিগার গুলো একটু তাহলে দাম বলে দেন। নরমালগুলো পড়বে 800 টাকা পেয়ার। নরমাল গুলো 800 টাকা পেয়ার। জেপিগুলো পড়বে পার পিস 1500 টাকা। জেপি গুলা পার পিস 1500। আচ্ছা আর এই লুটিনো অফিসার গুলো? এগুলো পড়বে পেয়ার 7000 টাকা। লাইন ফিশার পেয়ার 7000 টাকা। আর পাইপ পেয়ারটা পড়বে 6000 টাকা। এই পাইপ পেয়ারটা 6000 টাকা। রহিম ভাই আপনার ফোন নাম্বার একটু দিয়ে দেন। 0167 22 63 796। লোকেশন হচ্ছে পন্ডাকা নারিন্দা। ধন্যবাদ রহিম ভাই। আমরা মাসুদ ভাইয়ের কাছে চলে আসছি। হাটে মাসুদ ভাই সবসময় রিং নেকের বাচ্চা নিয়ে আসে, আজকেও কিছু বাচ্চা নিয়ে আসে। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই এই লুটিনো গুলার বয়স কিরকম রিং নেকের? 1.5 মাসের কাছাকাছি না? কত করে যাচ্ছেন পার পিস? 16,500। আর এই ব্লুটা? একই দাম না? আর এইখানে কিছু আছে যে হলুদ বাচ্চা, এটা 15,000 টাকা পিস। এই পাইনাপেলের বাচ্চাগুলো 4,500 টাকা পিস। আচ্ছা ওই ছোটটাও কি সেম রিং নেকের বাচ্চা? মানে ওইটার কি দাম কি একই? তো এটার দাম কত ছোটটা? এটা 15,000 না? আচ্ছা আর এটা কত বলছিলেন? 15। আচ্ছা আচ্ছা। আর এই ব্লু গুলা? ব্লু গুলা 16,000 টাকা পিস। এইটা ভাই এই ব্লু গুলার বয়স কিরকম? এগুলা 20 দিন না? এগুলা সবই কি 16,000 টাকা পিস? এইটা এই কোনাটা কিসের বাচ্চা ভাই? এটা কি ব্লু? ও আচ্ছা আচ্ছা। এই কোনা এটা কি একটু কম আসছে ব্লুটা মনে হয়? আচ্ছা আচ্ছা। খুবই সুন্দর বাচ্চাগুলো। মাসুদ ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন। 01925 422 963। লোকেশন মিরপুর 6। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আনিস ভাই, ভালো আছেন ভাই? আছেন আপনি ভালো আছেন? কিন্তু খুব সুন্দর সুন্দর ককাটেলের বাচ্চা নিয়ে আসছেন। এগুলোর দাম জানাই দেবো। আচ্ছা ভাই বাজিগার দিয়ে শুরু করি। বাজিগার গুলো কি অ্যাডাল বাজিগার? এগুলা রানিং না? এগুলো পার পিস কত করে ভাই? পার পিস কত করে ভাই? জোড়া না? 700 টাকা জোড়া। আচ্ছা কেউ যদি 10-20 জোড়া নেয় তো কিছু কমায় রাখা যাবে ভাই? এটা আলোচনা সাপেক্ষে না? আচ্ছা আচ্ছা। আর এখানে এগুলো কি বাজিগার? জাপানিজ গুলো 3,000 টাকা জোড়া না? হ্যাঁ ফুলগুলো খুব সুন্দর। আর এই লাভবার্ড গুলো ভাই? লাভবার্ড গুলো কিরকম দাম?
ভাইলেট 5000 টাকা জোড়া। এগুলো ফিশার একটা না, এটা কত? রেড অফলাইনের একটা পেয়ার আছে না? আচ্ছা আচ্ছা, এগুলো কত যাচ্ছে? 5500 টাকা জোড়া। একটা পাইনাপেল কোনুর দেখতেছি, এটা পায়ে একটু সমস্যা না? আচ্ছা আচ্ছা, ও এটা কত যাচ্ছেন? 1500 টাকা না? আচ্ছা আচ্ছা, এর নিচে ককাটেল গুলা ভাই? জি, লুটিনো পাল গুলো 8000 টাকা জোড়া, আর নর্মাল লুটিনো গুলো 7000 টাকা। আচ্ছা ভাই, এখন এটা কি সানকুনুরের বাচ্চা? মাথাটা দেখেন, অন্যান্য সানকুনুরের মাথা হলুদ হয়, জি জি জি, দেখতে পাচ্ছি খুবই সুন্দর। লাল কালারের, এবং বুকের নিচে দেখেন লাল কালার। লাল কালার। এটা কয়দিনের বাচ্চা আনিস ভাই? 25 দিনের বাচ্চা। 25 দিনের বাচ্চা। মাঝখানে কালারটা খুবই সুন্দর আসছে। এটা কত যাচ্ছে এই বাচ্চাটা? 15,000 টাকা ভাই। দুটো ছিল, এই মাত্র একটা সেল করলাম। ফিক্স 15,000 টাকা না? আর এখানে যে ককাটেলের বাচ্চাগুলো আছে, এগুলো কত করে ভাই? 2500 টাকা পার পিস। 2500 টাকা পার পিস ভাই। এখানে তো পাল দেখা যাচ্ছে, এই পালগুলো কত ভাই? এখানে 100 টাকা। এই পাল, এটা কিন্তু ফিক্স প্রাইস। এই পালগুলো 2500 টাকা। খুব সুন্দর সুন্দর পাল আছে, আর পাল ছাড়াগুলো 2000 টাকা ফিক্সড প্রাইস। আনিজারের ফোন নাম্বারটা একটু দিয়ে দেন। 017 57 32 1826। লোকেশন মিরপুর 1। ঠিক আছে, ধন্যবাদ আনিস ভাই। ইয়ার ছিল 24 ফেব্রুয়ারি মিরপুর 1 নম্বর পাখিরহাটের ছোট্ট একটি ভিডিও। পাখিরহাটে খুব কম পাখি এসছে। পাখির হাটটা আজকে প্রথম রোজা প্লাস শুক্রবার, এই জন্য পাখির হাটটাতে আজকে খুব কম লোকজন আনাগোনা হয়েছে। যদি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন, আমার জন্য ভিডিও দোয়া করবেন। ধন্যবাদ।